হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নেচার গ্লো। আর আমি সঙ্গীতা। বন্ধুরা, শীতকাল পড়তে না পড়তে হাত ফাটা, পা ফাটা এবং ঠোঁট ফাটাটা কিন্তু একটা বড় কারণ। হ্যাঁ বন্ধুরা, শীত পড়তে না পড়তে দেখবে আমাদের ঠোঁটের রঙটা পরিবর্তন হয়ে যায়। তুমি দেখবে তুমি সারাদিন ঠোঁটে যদি কিছু না লাগাও, হ্যাঁ বন্ধুরা, সারাটা দিন তুমি যদি ঠোঁটে কিছু না লাগাও, তোমার ঠোঁটে যে ময়শ্চারাইজারটা থাকে, যেমন আমাদের স্কিনে একটা ময়শ্চারাইজ ভাব থাকে, আমাদের ঠোঁটেও কিন্তু থাকে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তাই সারাদিনে অন্তত আমাদের একবার কিছু লাগাতে হয়। তোমরা যদি 2 থেকে 3 বার ঠোঁটে কিছু অ্যাপ্লাই করতে পারো তাহলে খুবই ভালো, কিন্তু সারাদিনে অন্তত একবার, যারা খুব ব্যস্ত, ভীষণ ব্যস্ত, আমি বলবো না সবার হাতে প্রচুর টাইম আছে, সারাদিন রূপচর্চা করবে, সারাদিন এটা মাখবে ওটা মাখবে, তাই না? আমরা সবাই খুব ব্যস্ত। সেই কারণে সারাদিন অন্তত একবার আমাদের স্কিন ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট এবং লিপ, যে কোনো যাই কিছু বলো কেন, সেটার যত্ন নিতে হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমরা কেউ নতুন দেখে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর শেয়ার করো। তো বন্ধুরা, ভিডিওতে বন্ধুরা, শীতকালে কিন্তু খুব ঠোঁট ফাটে। হ্যাঁ বন্ধুরা, ছোট থেকে বড় যত বয়সের এই যে রোগটা কেন, ঠোঁটে যদি তুমি ঠিকঠাক যত্ন না নাও, ঠোঁট কিন্তু ভীষণভাবে ফাটবে। সেই কারণে আমি কিছু হোম রেমেডি তোমাদের বলছি, তোমাদের ঠোঁটটা একদম ফাটবে না এবং ঠোঁট একদম পিঙ্ক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভাবে লাগালেই পিঙ্ক হয়ে যাবে, তোমরা লাগিয়ে দেখো একবার। হ্যাঁ বন্ধুরা, আমি যেগুলো বলছি তোমরা একবার অন্তত লাগিয়ে দেখো, তোমাদের ঠোঁটটা খুব সুন্দর একটা পিঙ্ক হয়ে যাবে, ন্যাচারাল পিঙ্ক। দেখো, আমরা ঠোঁটে অনেক কিছু লাগিয়ে কিন্তু পিঙ্ক করতে পারি, কিন্তু ন্যাচারাল পিঙ্ক দেখো, নো অ্যাপ্লাই, নো লিপস্টিক অ্যাপ্লাই, ন্যাচারাল পিঙ্কটা দরকার। হ্যাঁ বন্ধুরা, আমি জানি না ভিডিওতে কতটা দেখা যাচ্ছে, আমি নিজে অ্যাপ্লাই করি, তাই জন্য তোমাদের কাছে এটা শেয়ার করছি। সেটা হচ্ছে বন্ধুরা আলু। হ্যাঁ, আলুর রস ঠোঁটে, আমাদের যেমন আলুর রস স্কিনের জন্য খুব ভালো, তেমন আলুর রস ঠোঁটে। তোমরা একটু আলুর রস বার করে নাও, ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করে নাও। হ্যাঁ, আলুর রসটাকে বার করে তুলো দিয়ে হোক, হাত দিয়ে হোক, ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করে কিছুক্ষণ শুকোনোর জন্য রেখে দাও। আলুর রস আমাদের ঠোঁটের মৃত কোষটাকে দূর করে দেয়। হ্যাঁ বন্ধুরা, দেখবে ঠোঁটের এইসব জায়গা একটু কালচিটে ধরনের হয়ে যায়, অনেকের ঠোঁটে দেখতে পাবে, আমার ঠোঁটেও কিন্তু বন্ধুরা এইসব জায়গা কালচিটে ছিল। হ্যাঁ বন্ধুরা, আমি এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে করতে অনেকটাই রিমুভ হয়ে গেছে। কি করবে, আলুর রস ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করো, এটা মৃতকোষ দূর করে। আলুর রস ঠোঁটের মৃতকোষ দূর করবে এবং আলুর রসের মধ্যে যেহেতু ব্লিচের উপাদান থাকে, ব্লিচ থাকে, সেই কারণে তোমাদের ঠোঁটের রং পরিবর্তন করে ফেলবে। হ্যাঁ বন্ধুরা, এর সঙ্গে কাঁচা হলুদ আর টমেটো রস, আলুর রস লাগাবে, এছাড়াও কাঁচা হলুদ আর টমেটো, যার যেটা সুবিধা। কাঁচা হলুদ, এখন শীতকাল, আমরা কাঁচা হলুদ অনেকেই খাচ্ছি, গায়ে মাখছি। হ্যাঁ বন্ধুরা, কাঁচা হলুদ নিয়েও আমার ভিডিও আছে, তোমরা দেখতে পারো। কাঁচা হলুদের রস, একটু টমেটোর রস ভালো করে ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করে রেখে দাও। হ্যাঁ বন্ধুরা, দেখবে তোমাদের ঠোঁট একদম পিঙ্ক হয়ে যাবে। এছাড়াও বিট কিন্তু আমরা খাচ্ছি, বিট নিয়ে আমি ভিডিও বানিয়েছি, তোমরা সেগুলোও দেখতে পারো। বিটরুট যদি তোমরা ঠোঁটে নিয়মিত লাগাও, রূপচর্চার, ঠোঁট চর্চার ক্ষেত্রে, তোমাদের ঠোঁট পিঙ্ক হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ঠোঁট পিঙ্ক হবে। এই 3টে উপাদান যে যেটা পারো অ্যাপ্লাই করো। কেউ আলুর রস অ্যাপ্লাই করো, কেউ হলুদের রস এবং টমেটোর রস অ্যাপ্লাই করো, কিংবা কেউ বিটরুট অ্যাপ্লাই করো। দেখবে দারুণ রেজাল্ট দেবে, ঠোঁটের জন্য একটা দারুণ রেজাল্ট দেবে। এছাড়াও বিটরুটের রস আর একটু ভেসলিন ভালো করে মিশিয়ে নাও, মিশিয়ে স্টোর করে রেখে দাও। এবার কী করবে, আপনার দেখবে সারাদিনে ঠোঁটটা যখন শুকিয়ে যায়, আমরা একটু ঠোঁটে ভেসলিন জাতীয় কিছু একটা পেট্রোলিয়াম জেলি লাগিয়ে ফেলি ঠোঁটে, ঠিক তেমনই বিটরুটের সঙ্গে ভেসলিনকে মিশিয়ে তোমরা যখন খুশি অ্যাপ্লাই করো, যখন কাজ করতে করতে কোথাও বেরোচ্ছ, যখন খুশি রাত্রে শোয়ার সময়, যখন খুশি অ্যাপ্লাই করো, দেখবে দারুণ রেজাল্ট দেবে, তোমাদের ঠোঁটটা একদম পিঙ্ক হয়ে উঠবে। আমি অ্যাপ্লাই করেছি, এখন অ্যাপ্লাই যদিও করিনি, আমি অ্যাপ্লাই করি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা প্রচুর শেয়ার করো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমরা আমাকে উৎসাহ দাও, আমি শীতে আরও নতুন তোমাদের কাছে ভিডিও দেবো, একদম ন্যাচারাল হোম রেমেডি, এবং যেসব জিনিস আমি তোমাদের শেয়ার করব সেগুলো তোমাদের হাতের কাছে থাকবে। আমি যতটা পারবো চেষ্টা করব ঘরে থাকা উপকরণ দিয়ে তোমাদের ভিডিও দিতে। আমার ভিডিওটা প্লিজ শেয়ার করো। থ্যাংক ইউ।